দেখতে দেখতে আমরা সেন্ট মরিস চলে এলাম। আমরা 11:15 বার্নিনা এক্সপ্রেসে উঠেছিলাম। সেন্ট মরিস পৌঁছতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল এবং সেন্ট মরিস থেকে পরবর্তী ট্রেন ধরে আমরা চলে যাব জুরিক। এবং আমাদের ট্রেনটা ছেড়েছিল প্রায় 1:15টার দিকে। আমাদের জুরিক পৌঁছতে প্রায় 3 ঘন্টা সময় লেগেছিল। সুইজারল্যান্ডে আসলে আপনাদের অবশ্যই এসবিবি মোবাইল অ্যাপটি লাগবে, কারণ এর মাধ্যমে আপনারা সুইজারল্যান্ডের কোথায়, কিভাবে, কোন ট্রান্সপোর্টে যাবেন, কতক্ষণ সময় লাগবে, এই সব কিছুই জানতে পারবেন। আরও যে 2টা জিনিস আপনাদের ইউরোপ ট্রাভেল করতে লাগবে সেটা হচ্ছে ফ্লিক্সবাস আর booking.com এর অ্যাপ, যার মাধ্যমে আপনারা কোন হোটেলে থাকবেন সেটা বুকিং দিতে পারবেন। আর ফ্লিক্সবাসের মাধ্যমে আপনারা একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রি ভিজিট করতে পারবেন ইজিলি। সুইজারল্যান্ডে কমপক্ষে 4 দিন যদি আপনারা থাকেন তাহলে পুরো সুইজারল্যান্ডে মোটামুটি ঘুরে দেখা পসিবল। অন্তত সুইজারল্যান্ডের মোস্ট অ্যাট্রাকটিভ স্পটগুলো ঘুরে দেখা পসিবল, কারণ সুইজারল্যান্ড খুব বেশি বড় দেশ নয়, এটা খুবই ছোট একটা দেশ, কিন্তু অপূর্ব। আয়তন 41,285 স্কোয়ার কিলোমিটার, বাংলাদেশের চেয়ে প্রায় 3.5 গুণ ছোট। আমি অবাক হয়েছিলাম। ট্রাভেল করতে এসে কীভাবে টাইম সেভ করবেন তার একটা বুদ্ধি আপনাদের শিখিয়ে দিচ্ছি। যখন দেখবেন আপনি খেতে যাচ্ছেন, আপনার সময় নষ্ট হচ্ছে, সেখানে আপনার ট্রেন মিস হয়ে যাচ্ছে অথবা বাস মিস হয়ে যাচ্ছে, তখন খাবারটা প্যাক করে ট্রেন বা বাসে উঠে পড়বেন, কারণ ওদের সিস্টেমগুলো এত সুন্দর, আপনি যে কোনো জায়গাতে বসেই খেতে পারবেন। আর আরেকটা বিষয় লাগেজ, যেমন আমরা যখন হোটেল বার্নিনা, অস্পিজিও বার্নিনা ছেড়ে দিয়েছিলাম, তখন আমরা চিন্তায় ছিলাম যে আমাদের লাগেজটা কোথায় রাখবো, কারণ লাগেজ নিয়ে তো আর রাইন ফলসে যাওয়া পসিবল না, আর লাগেজ নিয়ে এদিক সেদিক ঘোরাটাও খুব কষ্টকর, কারণ প্রচুর হাঁটতে হয়। তো এর জন্য আমরা দেখলাম যে ওখানে প্রায় স্টেশনেই লাগেজ রাখার জন্য ব্যবস্থা রয়েছে। সুন্দর না? আমারও খুব ভালো লেগেছিল। আপনারা অন্য যে কোনো স্টেশনে যান, আপনারা লাগেজ রাখার ব্যবস্থা পেয়ে যাবেন, শুধু একটু খোঁজ করতে হবে। আপনারা যদি 4 দিন সুইজারল্যান্ডে স্টে করেন, তাহলে একদিন বার্নিনা এক্সপ্রেস দিয়ে ঘুরলেন, একদিন জেনেভা, একদিন জুরিক, একদিন বার্ন, ইন্টারলেকেন, কান্ট্রি সাইড, সিটি সাইড, সব কিছু ঘুরে দেখতে পারবেন। আসুন প্রকৃতিটাকে এখন একটু উপভোগ করি। আকাশে প্যারাশুট দেখা যাচ্ছে অনেক, অপূর্ব। এই জায়গাটা বোধহয় প্যারাসেইলিং এর জন্য। আমরা এখন চলে এসেছি জুরিক এয়ারপোর্টে। ট্রেন থেকে নেমে আমাদের প্রথম কাজই হচ্ছে লকার খোঁজা এবং সেখানে আমাদের লাগেজটা রাখা। আমরা এখন আমাদের লাগেজ রাখার জন্য লকার খুঁজছি। খোঁজার সময় আশেপাশের সাইনবোর্ডগুলোকে একটু খেয়াল করতে হবে, তাহলে এই ধরনের লাগেজ রাখার সাইন আপনারা পেয়ে যাবেন। প্রতিটা জায়গাতেই ইনস্ট্রাকশন দেওয়া আছে, প্রতিটা জায়গাতেই অ্যারো দেওয়া আছে, শুধু একটু খেয়াল রাখতে হবে কোন দিকে যেতে হবে। বড় এবং ছোট লাগেজ রাখার জন্য তাদের লকার আলাদা এবং 2টার জায়গাও আলাদা। তাই প্রথমে আমরা গিয়েছিলাম ছোট লাগেজ রাখার জায়গায়, যেহেতু আমরা জানতাম না। তারপর আমাদেরকে বলা হলো আপনাদের তো বড় লাগেজ, তাহলে আপনাদের জায়গাটা হচ্ছে ওই দিকে। তো আমরা 22 নাম্বার যে লাগেজ রাখার জায়গা সেখানে গেলাম।
লাগেজ রাখার জন্য আমাদের 15 সুইস ফ্রাঙ্ক লেগেছিল এবং লাগেজটা আপনারা 6 ঘন্টার জন্য রাখতে পারবেন। লাগেজ নেওয়ার জন্য আপনাদের এই কিউআর কোডটা প্রয়োজন হবে। আমরা লাগেজ রেখে আমাদের এসটিভি অ্যাপ দিয়ে দেখতে লাগলাম যে কখন রাইন ফলস যাওয়ার ট্রেন অ্যাভেলেবল আছে। আমরা দেখলাম 4:16-তে একটা ট্রেন অ্যাভেলেবল আছে, যেটা S12 1 ঘন্টা পর পরই ছাড়ে এবং রাইন ফলস যায়। আমরা সেই অনুযায়ী সেদিকে যাত্রা করি। জুরিখ থেকে রাইন ফলস পৌঁছাতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল। আপনারা যারা জুরিখ স্টেশনে পৌঁছানোর পর দেখবেন যে রাইন ফলসে যাওয়ার ট্রেন অর্থাৎ S12 ট্রেনটা আসতে প্রায় 1 ঘন্টার মতো সময় বাকি অথবা এইমাত্র চলে গেল, তারা ভেঙে ভেঙে যাবেন। যেমন আপনাদের সুবিধার্থে আমি একটা ডেমো আপনাদের দেখালাম। এখানে আমি স্টেট ব্যাচ থেকে সার্চ দিয়েছিলাম এবং সেখানে দেখাচ্ছিল S11 ট্রেনটা যাবে উইন্টারথুর পর্যন্ত এবং উইন্টারথুর গিয়ে সেখান থেকে আমাকে চেঞ্জ করে S33 ট্রেনে উঠতে হবে এবং এটা আমাকে নওয়াব হোসেন রাইন ফলসে পৌঁছে দিবে। আপনারা কখন পৌঁছাবেন সেই সমস্ত সময় আপনার অ্যাপসে আপনি পেয়ে যাবেন। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত রাইন ফলসে চলে এলাম। রাইন ফলসে ঢুকে আমরা লিফট দিয়ে উপরে উঠলাম। উপরে উঠে আমরা উপরটা দেখলাম। এখন আমরা নিচে চলে যাচ্ছি রাইন ফলসে ঢোকার জন্য। টিকিট কাটা হচ্ছে। এখানে বড়দের টিকিটের দাম 5 সুইস ফ্রাঙ্ক এবং ছোটদের বেবিদের 3 সুইস ফ্রাঙ্ক। আমরা চলে এলাম ভয়ঙ্কর সুন্দর সেই রাইন ফলসে। আসলেই ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর সুন্দর এবং ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর সুন্দর। কেউ যদি বলে ভয়ঙ্কর সুন্দর কথাটা ঠিক নয়, তাহলে সে এসে দেখে যাক রাইন ফলসকে এবং সে বলে যাক ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর সুন্দর বলতে সত্যিই কিছু আছে, ভয়ঙ্কর সুন্দর বলতে সত্যিই কিছু আছে। আমি এতটা সুন্দর এবং দেখিনি কখনো এবং এতটা ভয়ও কখনো পাইনি। আমি ভিডিও করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল আমি পানির ভিতর চলে যাচ্ছি, পানি আমার উপর চলে আসছে। আমি ভিডিও করতে পারছিলাম না। আমি এতটাই ভয় পাচ্ছিলাম এবং আমি ওখান থেকে চলেও আসতে পারছিলাম না, কারণ আমি সৌন্দর্যটা অনেক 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 ফিল করছিলাম। একেই হয়তো বলে ভয়ঙ্কর সুন্দর। রাইন ফলস তুমি মোরে শিখালে ভয়ঙ্কর সুন্দর কারে কয়।
উপরের দিকে যাব। উপরে ওঠার সময় দেখলাম লাবলক। সমস্ত ইউরোপ জুড়ে এখানে সেখানে লাবলক দেখা যায়। সমস্ত ভালোবাসাই এখানে তালায় বন্দী। উপরে উঠে দেখলাম একটা কেভ। আস্তে আস্তে গুহার ভিতর প্রবেশ করলাম। খুব অন্ধকার ছিল, ভয়ে ভয়ে ঢুকলাম। না, ভয় পাওয়ার কিছু নেই। সেখানেও রাইনকে দেখার আরেকটা সুযোগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা নিচের দিকে নামলাম। সেখানে কিছু সময় থাকলাম, রাইনকে দেখলাম, কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আসলে ট্রাভেল করতে এসে এভাবে রাস্তাঘাটেই খেতে হয়, তা না হলে অনেক কিছু মিস করতে হয়। এখানে তো বাঙালি খাবার পাওয়া যায় না, তাই ব্রেড, বাটার, জেলি, ফ্রুটস এগুলোর উপরই ভরসা। ট্রাভেল করতে বের হলে এগুলোকেই সাথে নিয়ে বের হতে হয়, তো আমরা এগুলোই খাচ্ছি। এখান থেকে বোট ছাড়ে, যেটা দিয়ে আপনাকে রাইনটা ঘুরে দেখাবে। এই রাইনকে কিন্তু আমরা জার্মানিতেও পাব, তবে সেটা হবে শান্ত শিষ্ট রাইন। পাখিটাকে দেখি, কি সুন্দর। এই রাইনের উপর দিয়ে যেতেও ভয় পাচ্ছে না, কিন্তু আমি ভয় পাচ্ছি। এখন ফেরার পালা। ভয়ঙ্কর সুন্দর রাইনকে দেখে ফেরার পালা। এই ট্রেন স্টপেজেই আপনারা ট্রেনের টাইম টেবিল পেয়ে যাবেন। রাইন ফলসে ঢোকার আগে আপনারা এই টাইম টেবিলটা দেখে ঢুকবেন, তাহলে আপনাদের সেই অনুযায়ী ঘুরতে সুবিধা হবে এবং সময় নষ্ট হবে না। জুরিক পৌঁছে আমরা আমাদের লাগেজ নিলাম এবং চলে গেলাম ফ্লিক্স বাসের উদ্দেশ্যে, যেটা দিয়ে আমরা আজকে রাতে প্যারিস যাব। ফ্লিক্স বাসের কাউন্টার জুরিক স্টেশন থেকে প্রায় 12 মিনিটের মতো হাঁটা। আপনারা এসবিবি অ্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন কতক্ষণ লাগবে, কিভাবে যেতে হবে। ভালো থাকবেন সবাই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।